কি করছো মা? এতটুকু গাছে পানি দিয়ে কি হবে? হা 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 হা, পাগলি মেয়ে। এখন যত্ন না করলে বড় হয়ে গাছ ফল দিবে কি করে? দেখিস, একদিন এই গাছ অনেক বড় হবে, আর তখন খুব স্বাদের বড়ই হবে এই গাছে। তাই নাকি মা? তাহলে দাও, আমিও পানি দিই। আচ্ছা, এই ধর পানির পাত্র। আর শোন মা, আমি যদি কখনো না থাকি তাহলে তুই কিন্তু এই গাছের যত্ন নিস, মনে থাকে যেন। এসব কি বলছো মা? তুমি আমায় ছেড়ে কোথায় যাবে? আমি কি সারা জীবন থাকবো তোর কাছে? থাকবে না মানে? আমি তোমাকে কোথাও যেতে দেব না। হা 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 হা। আচ্ছা, আমি কোথাও যাব না। মা, তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে? আমাকে কেন নিয়ে গেলে না? তোমাকে ছাড়া যে আমার খুব একা একা লাগে। এই যে মহারানী, তুই এখানে? আর আমি তোকে সারা রাজ্য খুঁজে বেড়াচ্ছি। তুই কিনা কাজে ফাঁকি দিয়ে বোরের কাছে পানি দিচ্ছিস। আসলে সকাল থেকে মায়ের কথা খুব মনে পড়ছিল, তাই এখানে বসে। আমার এত কাজ পড়ে আছে, আর তুই কিনা তোর মায়ের জন্য এখানে বসে মরা কান্না কাচ্ছিস। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। আহ, মা, মেরো না, মেরো না আমায়, লাগছে। লাগবেই তো, আমার মেয়েটা এখনো ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে ও যদি নাস্তা না পায়, শয়তান মেয়ে, কাজ বাদ দিয়ে ফাঁকিবাজি করা, তাই না? আরে, করো কি? এই বয়সী মেয়ের গায়ে কেউ হাত তুলে? তা কি করব? তোমার মেয়েকে মাথায় তুলে নাচবো? আহারে, মেয়েটার সারা গায়ে লাল দাগ পড়ে গেছে। তাই তো বলবে। তোমার মেয়ে ফর্সা, আর আমার মেয়েটা একটু কালো বলে সারাক্ষণ তুমি এই কথা বলো। আর শোন তুলি, আমার মেয়ে ওঠার আগে যেন সব কাজ হয়ে যায়, সময় মতো নাস্তাও যাতে হয়ে যায়। কাঁদিস না মা, কাঁদিস না। আমার জন্য তোর আজ এই অবস্থা। ভেবেছিলাম আরেকটা বিয়ে করলে তুই হয়তো নতুন মা পাবি, কিন্তু সৎ মা যে কখনো নিজের হয় না। না বাবা, তুমি এসব বলো না। নতুন মা এসে আমার তো ভালোই হয়েছে। নতুন মা আমাকে যতই বকাঝকা করুক, মারুক, তবুও আমি তো একটা মানুষ পেয়েছি মা বলে রাখার জন্য। আমার এতেই হবে। বুঝি রে মা, তোর কষ্ট আমি বুঝি। আচ্ছা বাবা, এবার আমি কাজে যাই, না হলে মা এসে আবার রাগ করবে। মা, আমার নাস্তা কোথায়? জানো না ঘুম থেকে উঠে আমার নাস্তা লাগে?